वेलकम बैक टू माय चैनल एल एस टेक्निकल स्टाडी। तो आजकल हमें ये वीडियोते जो विषय आलोचना करब जो प्रॉब्लम और सॉल्यूशन रेफ्रिजरेटर जो प्रॉब्लमगुलो है से प्रॉब्लम और सॉल्यूशन नहीं। तो आगे वीडियोते हमें देखे जो किछु किछु प्रॉब्लम एवं सॉल्यूशन जे कम्प्रेसर बा फ्रिजर कम्प्रेसर चलछे ना तार जोन्नो किन्तु ठंडा होच्छे ना। तो की कारण कम्प्रेसर चलछे ना बा तार की सॉल्यूशन सेटा आमरा देखेछि। तो आज के सेकेंड ये पार्टे आमरा देखबो जे की कारण आमादेर जे एई रेफ्रिजरेटरे कम्प्रेसर चलछे किन्तु ठंडा होच्छे ना तार की कारण बा की सॉल्यूशन सेई सम्पर्के आमरा आज भिडियोते आलोचना करब। तो फ्रेंड्स जदि आजकेर हमारे चैनल नतून हुए थको तेल चैनल के सबसक्राइब कर भिडियो भाव लगले लाइक कर शेयर करें पास बेल आइकन प्रेस कर रखे जो भिडियो छाड़ा साथ ही तुम्हारे नोटिफिकेशन चले जो पे और जदि कोचु इनकोरि थे तेल कमेंट बक्से कमेंट करें। तो असो एबार भिडियो शुरू करा जा। तो आज के मेन जो टपिकटा नहीं आलोचना करब से हलो कम्प्रेसर कम्प्रेसर क्योंकि सुइच ऑन करारे कम्प्रेसर चलते किंतु हमें देखते जे आमरा रेफ्रिजरेटर बा फ्रिजर मध्य किन्तु कोनो रकम कोनो ठंडा होच्छे ना। एटा एक प्रॉब्लम जेनरल प्रॉब्लम हुए थाके। तो एर की कारण होते पारे आर की सल्यूशन आछे सेटा निये आमरा आज के डिसकस करब। तो प्रथमत जे कारणटा होते पारे सेटा हलो जे आमादेर एई जे रेफ्रिजरेटर सिस्टेमे जदि कोनो कारणे जदि गैस जेटाके आमरा रेफ्रिजारेंट बोलछि सेई रेफ्रिजारेंट बा गैस सहज नर्मल भाषा गैस बोली से जो गैस जो लीकेज है तेल किन्तु सिस्टेम मध्य कोनो रकम कोनो ठंडा किन्तु होबे ना। तार कारण कि तार कारण ये गैस बा रेफ्रिजारेंट थाके से रेफ्रिजारेंट जो मीडियम सेटाई किन्तु टोटल सिस्टेमटाके ये कुलिंग सिस्टेमटाके बा ठंडा जो फील करी बा ठंडाटा आमरा जो पाई सेटा किन्तु टोटल सिस्टेमटा किन्तु अपारेट करे। रेफ्रिजारेंट ना थाकले किन्तु होबे ना। एबार प्रश्न आसते पारे जे रेफ्रिजारेंट लीक की करे होते पारे बार एबार प्रश्न आसते पारे जे गैस कत दिन अंतर शेष हो जाए कत दिन अंतर चार्ज करते हबे बा कबे चार्ज करते हबे कि करते हबे एटा किन्तु सल्यूशन ए प्रब्लेम आसबे। तो प्रथमत बोली जे रेफ्रिजारेंट बा गैस एटाके किन्तु ओरकम नय जे आमार किछुदिन अंतर अंतर चार्ज करते हबे। रेफ्रिजारेंट गैस जदि कोनो कारणे लीकेजेर कारणे जदि गैसटा बाइरे बेरिये जाए ताहले किन्तु गैस चार्ज करते हबे। आर जदि कोनो कारणे ना लीकेज हय रेफ्रिजारेटर गैस जदि ना बाइरे बेरिये जाए ताहले किन्तु गैस चार्जिंग करार कोनो दरकार नेई। जेमन रेफ्रिजारेटर चलछे तेमन चलबे कोनो असुविधा नेई। এটা একটা কোশ্চেন থেকে থাকে যে গ্যাস কতদিন অন্তর চার্জ করব। তো গ্যাস যতদিন না গ্যাস লিকেজ হয়ে আউট অফ রেফ্রিজারেটার হয়ে যাচ্ছে বা লিকেজ হয়ে যাচ্ছে লিকেজ হওয়ার পরে লিকেজ হওয়ার পরে কি হয় এই সিস্টেমের মধ্যে যদি কোনো লিকেজ থাকে তাহলে কি হবে গ্যাসটা বেরিয়ে যাবে। আর গ্যাসটা বেরিয়ে গেলে তখন কি হবে রেফ্রিজারেটর ঠান্ডা হবে না। তো গ্যাস যদি না বেরোয় যদি সিস্টেমের মধ্যে গ্যাস থাকে তাহলে কিন্তু গ্যাস চার্জিং করার কোনো সমস্যা বা কোনো দরকার নেই। तो क्या हे देखो मेनलि बेसिकाली हमारे जो जयंटगुलो आई जयंटगुलो जयंटगुलो क्या देखाल तर कारण जयंटगुलो बेसिकाली हमारे लीकेजर सम्भावना किन्तु बेशी थाके। तो देखो जॉइंटगुलो लीकेज लीकेजर सम्भावना लीकेज समाधान कि लीकेज समाधान हलो लीकेज समाधान हलो प्रथम कि करी प्रथम कि करते हैं प्रथम लीक कोथाय आईडेंटिफाई करते हैं जो कौन जैगाटा लीक हो क्या सिस्टेम मध्य जो जगह लीक होते तो लीक कौन जैगा लीक कोथाय से जगह किन्तु आगे प्रॉब्लम धरते हैं जो लीक कोथाय तो कि करते हैं तार जोन्नो आमादेर प्रथमे कि करते हैं नाइट्रोजेन गैस दिए आमरा लीकटाके प्रेसार नाइट्रोजेन गैस कि करी सिस्टेमेर मध्ये दिए प्रेसार क्रिएट करी तार फले कि हय आमादेर लीकटाके चेक करते सम्भव हय। जेमन आमरा धरो साइकेलेर जे टायर पाम्पचार हये गेले जेमन भाबे आमरा लीक टेस्ट करी जे ओर मध्ये एयार बा जे हावाटाके आमरा दिए सेटाके तारपर आमरा जलेर मध्ये डुबिये देखी। तो सेम सिस्टेम एखाने এখানে এই সিস্টেমের মধ্যে একটা প্রেসার সৃষ্টি করতে হয় সেটা আমরা বেসিক্যালি নাইট্রোজেন অ্যাকচুয়ালি দেওয়া উচিত বা নাইট্রোজেন দিয়েই এক প্রেসারটা ক্রিয়েট করে লিক টেস্টিং করা উচিত। কিন্তু কি হয়
অনেক ক্ষেত্রে নাইট্রোজেন থাকে না, আমরা এয়ারের সাহায্যে প্রেশার ক্রিয়েট করি, কিন্তু গ্যাস দিয়ে অনেক সময় করি, কিন্তু গ্যাস দিলে কী হবে, রেফ্রিজারেন্ট বা গ্যাস দিয়ে প্রেশার, সেটা গ্যাসটা আমার ওয়েস্টেজ হবে, সেই জন্য গ্যাস দিয়ে করাটা সম্ভব না। ওই জন্য এয়ার দিয়ে কিংবা আমাদের নাইট্রোজেন দিয়ে আমাদের প্রেশারটা ক্রিয়েট করা হয়, বেশিরভাগ ক্ষেত্রে নাইট্রোজেনটা হচ্ছে বেস্ট। নাইট্রোজেন দিয়ে প্রেশার ক্রিয়েট করে কী হয়, আমাদের লিক চেক করা হয়, লিক চেকার সোপ বাবুল দিয়ে লিক চেক করা হয়। তো সোপ বাবুল দিয়ে কী হয়, জয়েন্টগুলোকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা হয়। এছাড়াও যখন কী হবে, এর মধ্যে যদি কোথাও লিক থাকে তাহলে কী হবে, যখন প্রেশার এর মধ্যে ক্রিয়েট হবে নাইট্রোজেন বা এয়ার, তখন অটোমেটিক সেই জায়গা থেকে যেমন কী হবে, এই যে রেফ্রিজারেটরটা বা এই যে নাইট্রোজেন গ্যাসটা সেখান থেকে বা এয়ারটা কী হবে সেখান থেকে বেরোতে থাকবে, যেমন আমাদের সাইকেলের পাম্প যে টায়ারে কী হয়, যেমন যেখান থেকে লিক থাকে সেখানে আমাদের জলে ডোবালে কী হয়, একটা বাবেল তৈরি হয়। তো সেম সিস্টেম, তো তখন আমরা লিকটা ফাইন্ডিং করতে পারবো। তো লিকটা ফাইন্ডিং করার পরে কী হবে, আমাদের তারপরে লিকটাকে কী করতে হবে, লিকটা পেয়ে যাওয়ার পরে আমাদের সেটাকে কী করতে হবে, ব্রেজিং করে বা যেখানে লিক হয়েছে সেই পরিস্থিতি অনুযায়ী সেটাকে রিপেয়ার করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে ব্রেজিং করে কী করতে হবে, লিকটাকে রিপেয়ার করতে হবে, এবং তারপরে কী করতে হবে, তারপরে গ্যাস চার্জ করতে হবে। করার পরে তারপর রেফ্রিজারেটরটা আবার কিন্তু পুনরায় ঠান্ডা হবে বা সিস্টেমেটিক চলবে। এটা হলো প্রথম প্রবলেম সলিউশান। আর সেকেন্ড যে প্রবলেমটা হয়, সেকেন্ড প্রবলেমটা হয় রেফ্রিজারেটরটা চোকড হয়ে যায়। মানে কি, কোনো কারণে সিস্টেমের মধ্যে চোকড হয়ে যাওয়া মানে কি, সিস্টেমটাকে ব্লক করে দেওয়া। এই যে ক্যাপিলারি, বিশেষ করে ক্ষেত্রে ক্যাপিলারির ক্ষেত্রে কী হয়, এই ক্যাপিলারি যেহেতু যে ওয়েটা, মানে ক্যাপিলারির যে ওয়ে দেখতে পাচ্ছি এটা অনেকটা সরু, তো ক্যাপিলারি ওয়েটা কী হচ্ছে, এই ওয়েটা যেখান দিয়ে আমাদের লিকুইডটা ইভাপোরেটরের মধ্যে যায়, তো তখন কি এই ওয়েটা কী হয়, কোনো কারণে যদি চোকড হয়ে যায় তো এই যে ওয়েটা হচ্ছে গিয়ে বন্ধ হয়ে যায় বা এখানে হচ্ছে গিয়ে আইস ফর্মেশন হয়ে যায়। তো কী হয়, ক্যাপিলারি ওয়েটা, মানে ক্যাপিলারি বা যে লিকুইড যাওয়ার যে পথটা সেটা কিন্তু বন্ধ হয়ে যায়, তার ফলে সেটাকে আমরা চোকড বলি। তো ফিল্টারটা যখন ধরো, ফিল্টারের কাজ হলো যেমন যে ডাস্ট পার্টিকেল রেফ্রিজারেটরের মধ্যে, যে রেফ্রিজারেন্টের মধ্যে যে ডাস্ট পার্টিকেল থাকে সেটাকে রিমুভ করে, বা সিলিকা জেল যেটা থাকে সেটা ময়েশ্চার রিমুভ করে। কিন্তু কোনো কারণে ফিল্টারের সমস্যা খারাপ হয়ে যায়, যদি সিস্টেমের মধ্যে ময়েশ্চার থেকে যায় বা ময়েশ্চার চলে আসে, তাহলে কী হবে, সিস্টেমের ক্যাপিলারির মধ্যে চোকড হয়ে যাবে সিস্টেম, বা কোথাও বিশেষ করে ক্যাপিলারিটা চোকড হয়, তো চোকড হয়ে যাবে, তার ফলে কী হবে, লিকুইড যেতে পারবে না, সিস্টেমটা ঠিকঠাক রান হবে না। তার জন্য কী হবে, রেফ্রিজারেন্ট থাকলেও তো কী হয়, তখন রেফ্রিজারেন্ট বা গ্যাস যদি এর মধ্যে থাকেও তাহলেও কিন্তু ঠান্ডা হবে না, কারণ সিস্টেমটা চোকড হয়ে গেছে, মানে সিস্টেমটা ব্লক হয়ে গেছে, যে লিকুইড বা ভেপার সেটা কিন্তু যে কনস্ট্যান্ট যে সার্কেলটা চলে, এই কনস্ট্যান্ট সাইকেলটা কিন্তু আর চলতে পারছে না, কোথাও গিয়ে ব্লকড হয়ে যাচ্ছে, ক্যাপিলারিতে গিয়ে কী হচ্ছে, এগুলো লিকুইডটা আইস ফর্মেশন হয়ে যাচ্ছে। তখন কী হচ্ছে, তখন সিস্টেমটা কিন্তু কনস্ট্যান্ট রান করতে পারছে না, তার ফলে কী হচ্ছে কিন্তু আমাদের ঠান্ডা কিন্তু পাচ্ছি না। তো সেই জন্য কী হচ্ছে, চোকড হয়ে যাচ্ছে কোনো কারণে ময়েশ্চার সিস্টেমে চলে এলে। তো সেটা কী করতে হবে, সেটার জন্য আমরা কী করতে হবে সেটাকে রিপেয়ার বা সেটাকে সলিউশান করতে গেলে আমাদের কী করতে হবে, প্রথমে আমাদের যে গ্যাসটাকে আমাদের বার করে দিতে হবে সিস্টেম থেকে। তারপরে কী করতে হবে, তারপরে আমাদের বিশেষ করে ফিল্টার কাম টায়ার সেটাকে চেঞ্জ করতে হবে, এবং আমাদের অ্যান্টিচোক ডিভাইসটা সিস্টেমের মধ্যে ইনপুট করতে হবে, ক্যাপিলারিটাকে ফ্লাশ করতে হবে, এবং তারপরে কী হবে, ফিল্টার ডায়ারটাকে চেঞ্জ করতে হবে, করে তারপরে কী করতে হবে, তারপরে রেফ্রিজারেন্টটাকে চার্জ করতে হবে, বা যেটাকে আমরা গ্যাস বলছি, চার্জ করে তারপরে আমাদের সিস্টেমটাকে পুনরায় কিন্তু আবার রিকভারি করতে হবে। এবং ক্যাপিলারিটা যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে ক্যাপিলারিটাকে আমাদের বা এক্সটেনশান ভালভ যেটাকে আমরা বলছি এটাকেও চেঞ্জ করে আমাদের পুরো সিস্টেমটাকে আবার নতুন করে রেফ্রিজারেন্ট চার্জ করে আবার সিস্টেমটাকে কিন্তু চালু করতে হবে, এবং তারপরে আস্তে আস্তে কিন্তু সিস্টেমটা রিকভার হবে। এইভাবে কিন্তু আমরা সেকেন্ড প্রবলেমের সলিউশান করতে পারি। এইভাবে আমরা দুটো প্রবলেমের সলিউশান করতে পারি, আর বেসিক্যালি দুটো প্রবলেমের জন্যই কিন্তু আমাদের রেফ্রিজারেটর চলছে বা আমাদের কম্প্রেসার চলছে, আমি বুঝতে পারছি, কিন্তু ঠান্ডা হয় না। এই দুটো মেন কারণ থাকে,
যে কম্প্রেসার চলছে ঠান্ডা হয় না। যেমন আগের পাড়ে বলেছি কম্প্রেসার চলছে না, তার যেমন তিনটে চারটে কারণ হতে পারে, কিন্তু কম্প্রেসার চলছে ঠান্ডা হচ্ছে না, তার বেসিক্যালি দুটো পয়েন্ট হতে পারে। একটা হচ্ছে চোকড হওয়া সিস্টেম, আর একটা হচ্ছে সিস্টেম লিক হয়ে যাওয়া। এই দুটো বেসিক্যালি কারণ। তো দুটো ক্ষেত্রেই আমাকে কী করতে হবে, একটা লিক হয়ে গেলে সেখানেও গ্যাস চার্জিং করতে হবে, আর একটা চোকড হয়ে গেলে গ্যাসটা বের করে দিয়ে বা আউট করে দিয়ে আবার সেই পুনরায় কিন্তু রেফ্রিজারেন্ট আবার গ্যাসটা চার্জ করতে হবে। তো দুটো ক্ষেত্রে গ্যাস রেফ্রিজারেন্ট দুটোই চার্জ করতে হয়। তো চোকড হয়ে গেলে আবার ফিল্টার কাম ডায়া এগুলো চেঞ্জ করতে হয়, যেহেতু ফিল্টারটা এখানে ময়েশ্চারটা অ্যাবজর্ব করে সিলিকা জেল, সেহেতু ফিল্টারটা মাস্ট বি চেঞ্জ করাটা প্রয়োজন। এছাড়াও অ্যান্টি চোক ডিভাইস দেওয়া প্রয়োজন আরও সেফটির জন্য, বা ক্যাপিলারিতে সমস্যা হলে এক্সটেনশন ভালভের সেক্ষেত্রে ক্যাপিলারিটা চেঞ্জ করতে হবে। তো তারপরে কিন্তু সিস্টেমটা পুনরায় কিন্তু আবার সেই সে ঠান্ডা বা সেই জায়গায় চলে আসবে যেখানে আমাদের রেফ্রিজারেটর, তখন কিন্তু পুনরায় আবার চালালে ঠান্ডা পাওয়া যাবে। তো এইভাবে কিন্তু আমাদের দুটো প্রবলেম আর তার সলিউশান হয়। তো এবার কীভাবে গ্যাস চার্জিং করতে হয় সেটা আমরা কিন্তু আমাদের অন্য একটা ভিডিওতে আছে, সেই ভিডিওর লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে কীভাবে গ্যাস চার্জিং করতে হয়। তো তোমরা দেখে নেবে যে কীভাবে গ্যাস চার্জিং করতে হয়। লিক ফাইন্ডিং, লিকটা তো লিক চেক করাটা তো আমি বলে দিলাম যে লিক চেক করাটা সোপ বাবুল মানে সাবান আর কোনো জল আর যে স্পঞ্জগুলো হয় সেটা দিয়ে আমরা কিন্তু সোপ বাবুল বলি সেটা, আমাকে সাবান জল দিয়ে সেটা কিন্তু আমরা দিয়ে লিকটাকে চেক করতে পারি। বিশেষ করে জয়েন্টগুলো দেখব, দেখার পরে লিকটা চেক করার পরে তারপর গ্যাস চার্জিং যে আছে ভ্যাকুম করতে হয় গ্যাস চার্জিং, সেটার ভিডিও আছে আমার ডিসক্রিপশনে দেবো, সেটা দেখে নেবে কীভাবে গ্যাস চার্জিং করতে হয়। তো সেম চোকড হয়ে গেলেও সেম কিন্তু সেম আমাদের কীভাবে গ্যাস চার্জিং করতে হয়। গ্যাস চার্জিংটা কিন্তু জানলে বা দেখলে কিন্তু বাকি যে কাজটা আমাদের ফিল্টার চেঞ্জ করা, ফিল্টার চেঞ্জ করা মানে কিন্তু ব্রিজিং করা, ব্রিজিং করে কীভাবে ফিল্টার কানেক্ট করতে হয় সেটা আমরা জানি, ব্রিজিংয়ের ভিডিও দেখেছি, সেটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো কীভাবে ব্রিজিং করতে হয়। তো বাকিটা কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে।